আসসালামু আলাইকুম। এখন রাশিয়ায় রাত 11টা বাজে। আর এখন বৃষ্টি হচ্ছে। আসলে এমন বৃষ্টি রাশিয়ায় খুবই কমই পাওয়া যায় বা খুবই কম হয়। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। তো ব্যালকনিতে আমি আর আমার বন্ধু হাবিব দুজনে বসে গল্প করছিলাম। হাবিব, তুমি কিছু বলো, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে? দর্শকের হাই বলো। হাই। রাতের এমন বৃষ্টি আসলে মানে আজকে প্রথম দেখলাম এত সুন্দর বৃষ্টি, মানে এত অল্প রাত্রে এমন বৃষ্টি খুবই কম হয়। আজকে দেখে খুবই ভালো লাগছে একদম। আসলে 4 মাসের ভিতর প্রথম দেখলাম নাকি? 4 মাসের ভিতরে এমন বৃষ্টি এই প্রথম হচ্ছে। আর বৃষ্টিতে চারিপাশে এমনি নিট অ্যান্ড ক্লিন, তারপরেও এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। নিচের পরিবেশটা আসলে খুবই সুন্দর নাকি? অসাধারণ পরিবেশ, কিন্তু আশেপাশে এমন বৃষ্টি খুবই কম পাই। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।